হাসায় হাসায় কুটি কুটি করে দিতে হবে। আর লোকাল ভাষায় কথা বলবো একবারে। চলো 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 চলো, শীতে ধরে গেছে, শীতে ধরে গেছে দাদা। আবার চা কফি খাওয়া যেত। হ্যাঁ চলেন চলেন, চা কফি খাওয়াবো। চলেন চা কফি খাওয়াবো আমার বাসায়। এগুলো আছে, এগুলো তো আইস জমে আছে। হ্যাঁ এগুলো আইস জমে আছে পুরা। এই যে এগুলো তো আইস জমে আছে, এগুলো সব আইস।